আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদের দেখাবো KFC চিকেন কিভাবে তৈরি করতে হয়। চলুন দেখা যাক তাহলে KFC চিকেনের জন্য কি কি উপকরণ দরকার। KFC চিকেনের জন্য যা উপকরণ দরকার, আমি এখানে নিয়েছি চিকেনগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। প্রতিটা চিকেনের এইভাবে কাটা, একটু খেয়াল করলে আপনারা দেখতে পাবেন। আর অবশ্যই চামড়া সহকারে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি এখানে 7 পিস। আমি সাথে নিয়েছি এখানে ময়দা, এখানে কিন্তু আদা ইউজ করা যাবে না, ময়দা। একটা লেবুর টুকরো, সাথে স্বাদ মতো লবণ দেব, মরিচের পাউডার আছে, এখানে সয়া সস, আর আছে চাট মশলা। যে কোনো ব্র্যান্ডের চাট মশলা নিলেই হবে। সাথে আদা রসুনের পেস্ট, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, পাপরিকা পাউডার, আর আছে কর্নফ্লাওয়ার। সাথে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, ফিশ সস, সেটা যে কোনো ব্র্যান্ডের আপনারা নিতে পারেন। এখন আমি ময়দা কোটিং এর জন্য নিয়ে নিচ্ছি একটা বল। আমি এর মধ্যে চালন নিয়ে নিচ্ছি চালার জন্য। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে উপকরণগুলো। এখানে পাপরিকা পাউডার নিয়েছি আমি 1.5 চামচের মতো। এগুলো আমি একটু চেলে নিচ্ছি। এগুলো চালার পিছনে কারণ একটাই হলো কোনো এক্সট্রা লাম্পস যাই না থাকে। দিচ্ছি গোলমরিচের গুঁড়ো সাদাটা, তখন আমি কালোটা দিয়েছিলাম, এখানে আমি একটু সাদাটা দিলাম। সাদা যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা কালোটাও দিতে পারবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি একটু মরিচ। আমি দিয়ে দিচ্ছি এবার প্রয়োজন মতো লবণ ময়দাটার জন্য। এখন আমি একটু চেলে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি আমি আধা কাপ। এখন আমি দিয়ে দিচ্ছি ময়দা, আটা দিয়ে হবে না, আমি আগেই বলেছি। আমার এখানে ময়দা আছে প্রায় 2.5 কাপের বেশি হবে। আমি ময়দাটাও একটু চেলে নিচ্ছি। চালার একটাই কারণ, আমি আবারও বলে দিচ্ছি, চাললে লাম্পস কিছু থাকলে ওগুলো বেরিয়ে যাবে। সব উপকরণ আমি একসাথে মিক্স করে নিচ্ছি। চিকেনগুলো ম্যারিনেট করার জন্য প্রথমে আমি একটা বল নিয়ে নিয়েছি। এখন আমি এখানে ঢেলে দিচ্ছি উপকরণগুলো। প্রথমে দিচ্ছি আমি চাট মশলা 1 চামচের মতো আছে এখানে। তারপরে দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়ো, এখানে 2 চামচ মরিচের গুঁড়ো আছে। দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সয়া সস। এখন আমি দিয়ে দেব এখানে একটু লেবুর রস, চাইলে আপনারা এখানে ভিনেগারও ইউজ করতে পারেন। আদা রসুনটা আমি দিয়ে দিচ্ছি 2 চামচ আছে পেস্ট করা একসাথে। আমি দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের পাউডারটা, এখানে 1 চামচের মতো আছে, 1 টেবিল চামচ। এবার আমি দিয়ে দিচ্ছি একটু লবণটা সয়া সস, ফিশ সস এগুলোতে এক্সট্রা লবণ থাকে, তবুও একটু লবণ লাগবে। আপনারা যদি ভাবেন এই দুটো দিয়ে আমি আর এক্সট্রা লবণ দেব না, তাহলে কিন্তু ভালো হবে না, চিকেনে লবণ ঢুকবে না। এখন আমি এগুলো সব একসাথে করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখন একটু সয়া সস, সামান্য পরিমাণ দিয়ে দিলাম। সব উপকরণ একসাথে ভালো করে পেস্ট করে নিচ্ছি। হয়ে গেছে পেস্ট। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি এখানে। আমি এখন এগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। ফয়েল পেপার দিয়ে আমি এখন এটাকে ঢেকে দিচ্ছি ম্যারিনেটের জন্য। এখন এটা আমি রেখে দেবো ফ্রিজে 2 ঘন্টার জন্য। আপনারা 4 ঘন্টা 5 ঘন্টা যত টাইম রাখতে পারেন ততই ভালো। আমি বলেছিলাম এটা 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টা রাখবো। আমি ফিরে আসলাম, ফ্রিজ থেকে ম্যারিনেট করা কমপ্লিট। এখন আমি এগুলোকে একটু কোট করে নেব এই ময়দা দিয়ে। এটাকে এরকম আলতো ভাবে করবেন। অনেকে একটু চেপে চেপে বসায়, আমি কিন্তু কোনো চেপে চেপে বসাচ্ছি না, এইভাবে জাস্ট কোট করছি।
ঘুরিয়ে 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 এভাবে করতে হবে, আলতোভাবে। খুব চাপলে যে খুব ভালো হবে বিষয়টা এরকম না। আমি এখন দিয়ে দিচ্ছি পানির ভিতরে। এটা পানির ভিতরে রাখবো। আমি এক থেকে আরেকটা কোট করে নিচ্ছি একই প্রসেসিংয়ে। আমি এখন এটাকেও দিয়ে দিচ্ছি সেমভাবে, খুব বেশি ভিজাবো তা না। এখন আমি এটাকে তুলে নিচ্ছি, তুলে নিয়ে পানি সহকারে দিয়ে দিচ্ছি। খেয়াল করছেন বিষয়টা আপনারা মনে হচ্ছে, জানি ভালোভাবে কোট হয়। এখন আমি সেম আবারও এরকম আলতোভাবেই দিব। এটা হয়ে গেছে। এটা অনেকক্ষণ রাখা যাবে না, এটা সাথে সাথে কী করতে হবে, তেলে দিয়ে দিতে হবে। তেলটা কিন্তু আমি হাই হিটে জ্বালাচ্ছি। তেলটা হয়েছে কি না বোঝার জন্য আমি এরকম একটা কাঠি ইউজ করছি। তেলটা গরম হলে কাঠিটা বুটবুট করতো। হ্যাঁ, এই যে দেখুন বুটবুট করছে। অবশ্যই আপনারা এটা যখন করবেন হাই হিটে করবেন, কারণ তেলটা গরম না হলে কিন্তু এটা সুন্দর হবে না। এখন আমি চামচ দিয়ে এগুলো উপরে উপরে এভাবে তেলটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই তেল একটু বেশি নেবেন যখন এটা করবেন, তেলটা কিন্তু একটু বেশি নেবেন। ডুবা তেলে না হলে কিন্তু এটা সুন্দর কেএফসি হবে না। আমি তেলগুলো দিয়ে দিচ্ছি। আর এই হাইটে আমি ঠিক ফুল টাইম রাখবো না, অনেকটা যখন চিকেনটা হয়ে যাবে আমি তখন জালটা একটু কমিয়ে দেবো। কেএফসি তৈরি কমপ্লিট। আমি এখানে তুলে ফেলে দিচ্ছি এটা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।